হাই ফ্রেন্ডস, লাইক ইউর্স লাইক চ্যানেলের আরও একটা নতুন এপিসোডে আপনাদের সবাইকে আবার স্বাগত। আমি ডাক্তার অভ্রনীলকর। আপনারা ইতিমধ্যেই থাম্বনেলে দেখেছেন আজকের আলোচনার বিষয় সম্পর্কে। ক্লিনিকে এরকম অনেক পেশেন্ট আসেন যারা এসে বলেন যে ডাক্তারবাবু, প্রায় 20-25 দিন হয়ে গেল, 1 মাস হয়ে গেল, রাতে শুলে পরেই শুকনো কাশি হয়, কাশতে কাশতে বিছানায় উঠে বসি এবং উঠে বসে থাকতে হয়, কারণ শুলে পরেই আবার কাশি হয়, রাতে ঘুমাতে পারি না। আপনারা যারা এই ভিডিওটা দেখছেন, আপনাদের মধ্যেও কিন্তু এরকম অনেকেই আছেন যাদের এই সমস্যা দীর্ঘদিন ধরে চলছে। অনেক ওষুধ খেয়েছেন, বিভিন্ন ঘরোয়া টোটকা প্রয়োগ করেছেন, কিন্তু তারপরেও সমস্যার সমাধান হচ্ছে না। এক্ষেত্রে কী করণীয়? আজকে আমি আপনাদের বলবো একটি মাত্র হোমিওপ্যাথিক ওষুধের কথা, জাস্টিসিয়া মাদার টিংচার। জাস্টিসিয়া মাদার টিংচার 10 ফোঁটা করে হাফ কাপ উষ্ণ গরম জলের সঙ্গে মিশিয়ে সকাল, দুপুর, রাত্রি দিনে 3 বার খাওয়া দাওয়া করার 10-15 মিনিট আগে আপনাকে সেবন করতে হবে অন্তত 2 সপ্তাহ। আপনি যদি এই জাস্টিসিয়া মাদার টিংচারটি যেই নিয়মে বললাম, এই নিয়মে অন্তত 2 সপ্তাহ সেবন করেন, দেখবেন আপনার এই যে কাশির সমস্যা, রাতে শুলে পরেই প্রচণ্ড কাশি, কাশতে কাশতে উঠে বসতে হয় এবং রাতে বিছানায় বসে থাকেন, ঘুমাতে পারেন না, এই সমস্ত সমস্যা দূর হবে। তো আজকে আমি আপনাদের বললাম, রাতে যদি শোয়ার পর কাশি হয়, প্রচণ্ড কাশিতে যদি ঘুমাতে না পারেন, সেক্ষেত্রে কী করণীয় সেই বিষয়ে আলোচনা করলাম। এই বিষয়ে যদি আপনাদের মনে কোনো প্রশ্ন থেকে থাকে, আপনারা চাইলে স্ক্রিনের ওপর দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে মেসেজ করতে পারেন। আজকের এপিসোডটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে আপনারা অবশ্যই ভিডিওটিকে লাইক করুন, শেয়ার করুন, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন আইকনটিকে প্রেস করুন। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।